উত্তরাঞ্চলের সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। রংপুরের কাউনিয়া রেল ব্রিজ পয়েন্টের তিস্তার পানি বিপদসীমার ৪৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, কুড়িগ্রামের সব নদ নদীর পানি বাড়ায় অনেক স্থানে রাস্তাঘাট তলিয়ে গেছে। দেখা দিয়েছে খাদ্য সংকট এবং নদী ভাঙন। এদিকে ৭০৫ হেক্টর আমন ধান, ৮ হেক্টর বীজতলা এবং ১১০ হেক্টর সবজি ক্ষেত বন্যায় নিমজ্জিত হয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক প্রতিবেদন। লালমনিরহাটে ডালিয়া পয়েন্টে তিস্তার পানি বিপদসীমার নিচে থাকলেও কাউনিয়া পয়েন্টে ২৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে প্লাবিত হওয়া ৪ উপজেলার নিম্নাঞ্চলীয় এলাকা থেকে পানি কিছুটা কমলেও এখনও ডুবে আছে অনেক ফসলি ক্ষেত। এদিকে চতুর্থ দফায় পানিবন্দী হওয়া মানুষদের ক্ষয়ক্ষতির তালিকা তৈরি করে সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে জেলা প্রশাসন। রংপুরের কাউনিয়া ও গঙ্গাচড়া উপজেলার চরাঞ্চলের ৪০টি গ্রামে পানি প্রবেশ করায় অর্ধলক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। ঘরবাড়ি ৩ থেকে ৪ ফুট পানিতে তলিয়ে গেছে। সেই সাথে আমন ধান সহ তলিয়ে আছে শস্য ক্ষেত। পানিবন্দী মানুষ বাড়িঘর ছেড়ে উঁচু স্থান ও পাউবু বাঁধে আশ্রয় নিয়েছেন। উত্তরের খরস্রোতা নদী তিস্তার ভাঙন এবং বন্যায় বিপদগ্রস্ত কুড়িগ্রামের রাজারহাট উপজেলার বাসিন্দারা। রোববার সকাল থেকে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত পানির তোড়ে ভাঙনের শিকার হয়ে উপজেলার বিদ্যানন্দ এবং গড়িয়ালডাঙ্গা ইউনিয়নের অর্ধলক্ষাধিক বাড়িঘর বিলীন হয়ে গেছে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে ডুবে গেছে ২ ইউনিয়নের ৫ শতাধিক বাড়িঘর। SATV নিউজ ডেস্ক।